বন্ধুরা, আমার সাদর নমস্কার। আমি দেবব্রত অধিকারী আপনাদেরকে আজকে একটা দুর্দান্ত টপিক দেখাবো, যুক্তি প্রমাণ সহকারে। হাসতে হাসতে আপনার সর্দি, কাশি, অ্যালার্জি সুমন্তর হয়ে যাবে মাত্র 3 দিনে। আমি প্রচুর মানুষের টপিক নিয়ে, প্রচুর মানুষকে অ্যাওয়ারনেস দিয়ে তারা সুস্থ হয়েছে, তাদের থেকে রেকর্ড নিয়ে, তথ্য নিয়ে তারপরে বলছি। আমি তো আমার উপরে অনেকবার অ্যাপ্লাই করে উপকৃত, তারপরে আমি মানুষকে বলেছি। তার কারণ কেন বলছি, মানব হয়ে যদি মানবের সেবায় না আসতে পারি তাহলে আমার জীবন বৃথা। এবং আমি আপনাদেরকে বলবো না রাত্রে সাদা রুটি খাবেন না লাল রুটি খাবেন, চা খাবেন সব হজম হবে, ঠিক আছে। সাদা ডিম খাবেন না লাল ডিম খাবেন, নো ম্যাটার। খালি আনন্যাচারাল কিছু করবেন না আপনার শরীরের সাথে। প্রাকৃতিকভাবে যা কিছু হয়, প্রকৃতির জিনিসকে ভালোবাসুন, প্রকৃতিকে ভালোবাসুন, মাটিকে ভালোবাসুন, অর্গানিক সার বানানো শিখুন। এবং এই নুস্কাটা আজকে যেটা দেখাবো সত্যি সবচেয়ে সহজ, কিন্তু মানুষ বিশ্বাস করে না। একটা কথা আছে, বিশ্বাসে পায় ধন, তর্কে মিলে বহুদূর। তো বিশ্বাস করুন। এবং আপনাকে প্রথম যেটা আমাদের করণীয়, সবার প্রথমে আমার বডির সাথে, আমাদের জীবনটা কিন্তু ন্যাচারাল, প্রাকৃতিকভাবে আমরা আসছি। কলা গাছ ফাইটা কিন্তু বেরোয় নাই। পাতি বাংলা, শুদ্ধ বাংলা বলতে পারি না আমরা। কিন্তু চাইলে আগের মানুষের যেমন 120 বছর বাঁচত, বেশি বাঁচত, 150 বছর পর্যন্ত বাঁচত। আমি নিজে দেখছি 123 বছরে, 8-10 বছর আগেও মানুষ মারা গেছে 123 বছর। আমার মা এখনো 90 বছর বয়স, এখনো। মাকেও আমি এই কলিযুগের অমৃত খাওয়াই। এটা আমার নিজস্ব ফর্মুলা, এটা কোনো ঔষধ নয়, এটা শুধু নিউট্রিশনাল ফুড। আমাদের শরীরে 2টা কারণে রোগ হয়। একটু টপিকটা বলে নেই, এটা 2 মিনিটের টপিক হয়ে যাবে, কিন্তু মুদ্রাটা বুঝুন, শুনুন। আমাদের শরীরে 2টা কারণে রোগ হয়, এটা আমার মুখের কথা নয়, যে বলেছে তার নাম ডক্টর লাইনাস পলিন। সেই বিজ্ঞানী বলে দুইবার নোবেল পুরস্কার পেয়েছে। দাদা, বন্ধু, নোবেল পুরস্কার কাকে দেওয়া হয়? সত্যি রিসার্চ করে, সত্যি ঘটনা, সত্যি টপিক বলছিল, তাই তো নোবেল পুরস্কার পেয়েছে দুবার। আরেক বিজ্ঞানী বলছে ফুড ইজ আওয়ার বেস্ট মেডিসিন। সে পেয়েছে, যে বইয়ের মধ্যে লিখেছে, সেই বইয়ের খিতাবই পেয়েছে যে বেস্ট বুক অফ দ্য ওয়ার্ল্ড। এই বইটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ বই। সেই বইয়ের মধ্যে উনি লিখেছে ফুড ইজ আওয়ার বেস্ট মেডিসিন, মানে আমাদের খাদ্যই হলো আমাদের মহা ঔষধ। ভদ্রলোকের নাম ডক্টর হেনরি বিলার। বুঝুন ব্যাপারটা। এবার ডক্টর লাইনাস পলিন বলল 2টা কারণ। কি কারণ? একটা হলো ম্যাল নিউট্রিশন, মানুষের অপুষ্টি হচ্ছে। ডেইলি আমরা তো পেট ভরতেছে, ভাত খাচ্ছি, ডাল খাচ্ছি, সবজি খাচ্ছি, নানান কিছু খাচ্ছি, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, অনেক কিছু খাচ্ছি। তো সেগুলোতে পেট তো ভরতেছে, নিউট্রিশনের কমি হচ্ছে। আমাদের শরীর চলে নিউট্রিশন দিয়ে, গাছও চলে নিউট্রিশন দিয়ে। গাছের লাগে 18 রকমের, আমাদের লাগে 8 রকমের। মাস্টার ইনগ্রিডিয়েন্ট বলছি, ভিতরে আমি ছুকবো না আজকে, ভিতরে ঢুকতে গেলে ভিডিও অনেক লম্বা হবে। তাহলে মাস্টার ইনগ্রিডিয়েন্ট, আপনাকে ডাক্তার হওয়ার ব্যাপার নেই। আমাদের শরীর আমাদের নিজের ডাক্তার নিজেই। এখানে যদি কেটে যায়, বডি একা একাই রিপেয়ার করবে, আপনাকে যা শুদ্ধ খাবার খেতে হবে। বুঝুন ব্যাপারটা। এবার বেশি কেটে গেলে একটু সেলাই করতে হয়, তখন ডাক্তারের প্রয়োজন। তার মানে আমি এটাই বলতে চাই, এক্সিডেন্টাল ম্যাটার ছাড়া ডাক্তারকে টাটা বাই বাই করব, ডাক্তারের কাছে যাব না। রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছে, আমি অনেক ভিডিওতেই বলেছি, চিকিৎসা করিয়া রোগ সারানোর চাইতে রোগ না হতে দেওয়াই ভালো। তো নুস্কাটা আজকে দেখুন, খুবই ভালো লাগবে। তার আগে প্রত্যেক দিন এই সজনা পাতার ফর্মুলা, যেটা কলিযুগের অমৃত আমি নাম দিয়েছি, টপিকটা দেখলেই ব্রেনে ঢুকে যাবে। বন্ধু, গুরুত্ব দিন। আপনার কষ্টের টাকা আপনি উপলব্ধি করবেন, আপনার ফ্যামিলি উপলব্ধি করবে আর প্রাউড ফিল করবে। আজকে হয়তো বুঝছে না, আমার ফ্যামিলিও বুঝছে না, খায় না, আমি খাই, আমার মা খায়, আমরা বুঝে ফেলছি যে সত্যি এটাই হলো ঔষধ। তার কারণ 5 বছর থেকে তো অভিনয় করি না, গ্যাসের বড়ি তো সকালে খাই না। সারাদিন 8-10টা ট্যাবলেট খাওয়ার থেকে, বুন্দার বুন্দার ট্যাবলেট খাওয়ার থেকে, সকালে যদি উঠে ক্যাপসুল ফর্মেও বানাই, পাউডার ফর্মেও বানাই। ক্যাপসুলের দাম বেশি, পাউডার ফর্মের দাম কম। যদি বানাতে না পারেন আমার থেকে নিয়ে খেতে পারেন, আর যদি মনে করেন যে আপনি পারবেন, মোস্ট ওয়েলকাম, খুবই ভালো, আনন্দের কথা। আমি ওই জন্যই টপিকটা দিয়েছি, স্ক্রিনে দেখে নেবেন। সুস্থ থাকার গোপন রহস্য, ঠিক আছে। আপনাকে ডাক্তার হওয়ার ব্যাপার নেই, ডাক্তার কাছে যাওয়ারও ব্যাপার নেই। এক্সিডেন্টাল ম্যাটার ছাড়া, বারবার বলছি, গুরুত্ব দেবেন কথাটা। মানব দেহ একটা বিরাট বড় সুবর্ণ সুযোগ, আর কিচ্ছু নয়। 2 চোখ বন্ধ করলে আর কিছু নেই দুনিয়াতে। কে কাকে ঠগায়, যারা নাকি ঠগিয়ে কিছু করার চেষ্টা করে,
তারা নিজের গর্ত নিজেই ডুবে মরে। মিলিয়ে দেখবেন, ঠিক আছে? তো মানব হয়ে মানবের সেবা করতে হবে, এটাই হলো মানবের প্রথম ধর্ম, বারবার বলছি। তাহলে আপনি ওটা খেলে কি হবে, এনি ডিজিজ ওয়ান সলিউশন, আপনার বডির পুরো ইমিউনিটি পাওয়ার স্ট্রং হয়ে যাবে, রোগ বালাইকে সুমন্ত করবে বডি নিজে নিজেই। আপনি বডির এনার্জিতে টের পাবেন যে আমার বডিতে এনার্জি আছে। বুঝুন ব্যাপারটা? তাহলে আজকে সর্দি কাশি আর অ্যালার্জির নুস্কাটা জানুন আজকে। হ্যাঁ, আপনি একটা লোকাল আদা আনবেন, অর্গ্যানিক লোকাল আদা। অর্গ্যানিক যদি, এখন কৃষকরা তো সবই অর্গ্যানিক বলে, গোবর সার। বুঝুন ব্যাপারটা? কিন্তু আসলে তো ব্যাপারটা বুন্দার বুন্দা রাসায়নিকের আবিষ্কার। বুঝুন ব্যাপারটা? আমি যা দেখি নাই দুই নয়নে, বিশ্বাস করি না গুরুর পছনে, তাই তো আমার এই অর্গ্যানিক কাল্টিভেশন, নিজের মেহনত নিজে করি, ব্যায়ামও হয়ে যায়, পয়সাও বাঁচে, বাজারে যাওয়ার ব্যাপার নেই, রোদে বৃষ্টিতে ঠান্ডায় আমার সবচেয়ে দামি শরীরটাও বেঁচে যায়। আর সবচেয়ে যেটা আমরা প্রকৃতিকে ভালোবাসি, সেই প্রকৃতি বাঁচানো হচ্ছে, প্রকৃতিকে শুধরানো হচ্ছে অর্গ্যানিক কাল্টিভেশন করে, নো স্প্রে নো রাসায়নিক। তাই আমার টপিক দিয়ে মানুষকে জাগানোর চেষ্টা চলছে। মানুষ আজকে আমার ভিডিও লাইক করছে না তো কি হচ্ছে, আমি একদম আশা নিয়ে বসে আছি। 2 4 5 বছর 10 বছর পরে তো আসবে, মানুষ বুঝবে তো, ঠিক আছে? তার কারণ যদি তোর ডাক শুনে কেউ না আসে রে, তবে একলা চলো রে, আমার কাহিনী একটাই। তাই আমার ছাদ বাগান, মানুষকে দেখিয়ে চলছি, অনেককেই দেখিয়েছি আশেপাশে, কেউ গুরুত্ব দেয়, কেউ দেয় না। হার মানি নাই, জানতে আমি আমার মতো আছি, ঠিক আছে? তো বুঝুন ব্যাপারটা? তাহলে আপনাদেরকেও আমি এই রাস্তায় আসতে বলছি কেন, এটাই হলো সবচেয়ে সস্তা আর ভালো রাস্তা। তো চলুন এবার কথা না বাড়িয়ে নুস্কাটা জেনে নিই। আদা আনলাম, অর্গ্যানিক আদা। একে একটা চকলেটের সাইজ বানাবো। চকলেট কত বড় থাকে, সর্দি কাশি অ্যালার্জি সুমন্তর হয়ে যাবে। এটা আমার ছাদের উপরে চাষ করা অর্গ্যানিক আদাই, আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম আদা উঠানো। সেই আদাটা আনছি, একটু শুকিয়েছে, এতে কাটার আগেই সেন্ট বাড়িয়েছে, এত সুন্দর সেন্ট, মানে সেন্টেই আপনার রোগ অর্ধেক পালিয়ে যাবে। এটা এমনই একটা সাবজেক্ট, তো মানুষ করতে আলসি বোধ করে। তো আমি ভাবছি আজকে এটা নিয়ে একটা অ্যাওয়ারনেস দেই। কত প্রজেক্টারে ভিডিও দেই, কত মাটি শুধরানোর ভিডিও দেই, দেখে তো মাত্র 15-20 জন। তো আজকে আমার এই ভিডিওটা যদি একজনেও দেখে, একটা লোক যদি জেগে যায়, ওকে দিয়ে তোমার কোটি লোক কালেকশন হবে। তার কারণ আমাদের কর্তব্য কি, আমরা একটা জিনিস যদি ভালো জিনিস পেয়ে যাই, মানুষকে বলাটা সত্যি একটা ভালো কর্তব্য, এটা গুরুত্ব দেবেন। যদি জীবন সফল করতে চান, আমার হাত ধরুন বন্ধু। আমি কোটিপতি নই, বিলিনিয়ার নই, মিলেনিয়ার নই, কিন্তু হব হব। ফুটপাত থেকে যখন এই জায়গাটায় আসছি, ব্রেন খুলে গেছে, জেগে গেছে। এত সুন্দর সেন্ট হয়েছে না, আদাটা অর্গ্যানিক, যার পাওয়ার, নো স্প্রে নো রাসায়নিক। সারা বছর আদা আমার হতেই থাকে। আদা হলুদ ছাদের উপরে, তুলসী পাতা ছাদের উপরে। তো এটা আমাদের 10 রকমের ইনগ্রিডিয়েন্ট আছে, এটা আমি রেগুলার খাই। কিন্তু সাধারণ মানুষ যারা না খায়, যারা নাকি সর্দি কাশি অ্যালার্জিতে খুব ভুগতেছে, তাদের জন্য আমার এই নুস্কা আজকে। ধরে নিন ও কলিযুগের অমৃত আপনার কাছে নেই, আপনি খান না, ভালো কথা, খাওয়ারও দরকার নাই। সর্দি কাশি অ্যালার্জি সুমন্তর হয়ে যাবে। আপনাকে তো কাজটা তো করতে হবে। ডাক্তারি ওষুধ কতদিন খাবেন বন্ধু? এই যে বুন্দার বুন্দা ডাক্তারি ওষুধ খাচ্ছেন, এর তো একটা আছে, বুঝুন ব্যাপারটা? যারা নাকি ওয়াইন ড্রিঙ্কার না, মদ যারা খায়, প্রথমে শুরু করেও আধা প্যাক দিয়ে, প্যাক দিয়ে আর খেলেই হ্যাঁ করে পুরা ভম নেশা। আস্তে আস্তে কি হয়, 1.5 প্যাক 2 প্যাক 3 প্যাক, পরে ফুল বোতলও হয় না নেশা। বডিটা তো হয়ে যাচ্ছে, তেবদা হয়ে যাচ্ছে, খেতে খেতে কাজ করবে কি? বুঝুন ব্যাপারটা? মান আর হুঁশ হারিয়ে ফেলছে মানুষ, তো নামে কাজে তো মানুষত্ব নেই। সেই মনুষ্যত্ব রিটার্ন আনার আমার একটা প্রয়াস বন্ধু। আমি অমানুষ হয়ে গেছিলাম, সেই অমানুষ থেকে মানুষ হওয়ার চেষ্টা চলছে, এবং আপনাদেরকেও একটু জাগানোর চেষ্টা করছি বন্ধু। সত্যি জীবনটা সুবর্ণ সুযোগ, হেলায় হারাবেন না। আমার রিকোয়েস্ট বন্ধুরা, কথাটা অগ্রাহ্য করবেন না, লস আপনার। তাহলে এই আদাটা কেটে নিলাম, দুই দিকেই ভালো করে, এই যে চোকলা যেটা আছে এটা ফেলে দেব, ভালো করে জলে ধুলেই এটা চোকলাটা আরামসে চলে যাব। তাহলে বন্ধুরা এটা ভালো করে ছুলে নিলাম, চোকলাটা ফালিয়ে নিলাম। এবার চোকলা না যদি ফালাতে চান তাও অসুবিধা নেই, ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর চোকলাটাও খারাপ জিনিস নয়। এবার অনেকেরই মনে স্যাটিসফ্যাকশনের জন্য তাহলে চোকলাটা ফালিয়ে দিছি, একটু ভালো করে ধুয়ে নিলাম। বুঝুন ব্যাপারটা? আবারও একটু আপনাদেরকে দেখিয়ে ধুয়ে নেই, ঠিক আছে? ধুয়ে নিলাম, আমার এই কাপটাও ধোয়া হয়ে গেল, এর আগেও ধুয়েছি, আবারও দেখিয়ে ধুয়ে নিলাম।
এটার মধ্যে কি করব, এটা হলো বিট নুন, যাকে সন্ধক লবণ বলে। বিট নুন এই হাতের মধ্যে যতটা আসে, এই দেখুন আঙ্গুলের মধ্যে যতটা আসে, এইদিকে একটু লাগাবো, এইদিকে একটু হালকা করে লাগিয়ে দিব, মানে চারোদিকে একটু লাগিয়ে দিব, একটু ঠেসে ঠেসে, যেন মুখে দিতেই মুখের মধ্যে না আসে আর কি, ভাববেন। আর এই সন্তক লবণ, এই বিট লবণ কিন্তু খুবই উপকারী। যদি আপনারা ভাতে টোকা লবণ মানে এক্সট্রা লবণ খান, তাহলে কিন্তু এই বিট লবণ খাবেন। শরীরটাকে প্ল্যানিং করেই সুস্থ রাখতে হবে, নইলে হবে না। এই যে হাতের এই সমস্যাটা দেখছেন, এটা রং ট্রিটমেন্ট। আমার ডান পায়ে রং ট্রিটমেন্ট ছোটবেলা 2.5 বছর বয়সে, আর ক্লাস 4-এ থাকতেই বা হাতে রং ট্রিটমেন্ট হয়েছে, ডাক্তারে ভুল চিকিৎসা করে এই নার্ভ সিস্টেমটা কেটে ফেলছে। তাই আমার স্বপ্ন ছিল ডাক্তারি পড়বো, রং ট্রিটমেন্ট যখন থেকে ধরা পড়ছে। আজকে ডক্টর বলে খেয়ে ফেলছি, তাই তো 16 রকমের রুগীর থেকে নিরুগী, এবং আপনাদেরকে অ্যাওয়ারনেস দিচ্ছি। তো বুঝুন ব্যাপারটা। তাহলে এই সর্দি কাশি অ্যালার্জি যারা শরীরে আছে, এইটার জন্য মারাত্মক উপকারী জিনিস এই আদাটা। একে মানুষ গুরুত্ব দেয় না, কিন্তু কিভাবে খাবেন? পেটটা যেন ভর্তি থাকে, জল দিয়ে হোক, ভাত দিয়ে হোক, যাই দিয়ে হোক। খালি পেটে খেলে কিন্তু পেটটা গরম হতে পারে, যাদের অ্যাসিডিটির সমস্যা আছে। সেটা পজিটিভ নেগেটিভ দুটাই জানতে হবে, বুঝুন ব্যাপারটা। তাহলে আপনাকে পেটটা ভর্তি রেখে একে মুখে দেবেন, চকলেটের মতো চাপাবেন না কিন্তু। তাহলে আমরা ভাত খাই দিনে কমসে কম 3 বার, বা কেউ আছে 2 বার খায়, কেউ বেশিও খেতে পারে। যখনই খাবেন, খাওয়ার টাইমে এটা মুখের থেকে বের করে ঢেকে রাখলেন। যদি মনে হয় যে আমার পুরাই নাই, ওটাই চলবে, অসুবিধা নেই। ধুয়ে আবার মুখে দেবেন, অসুবিধা নেই। আবার একটু লবণ লাগিয়ে, বিট লবণ লাগিয়ে। আর যদি মনে হয় শেষ হয়েছে, ফেলে দেবেন। আদার আর কতটুক দাম, আরেক টুকরা কেটে নেবেন। কিন্তু আপনাকে মুখে কন্টিনিউ রাখতে হবে, যদি সর্দি কাশি অ্যালার্জিকে লাথি মেরে ভাগাতে চান। এবার মুখে যখন দেবেন, ঘড়ি দেখবেন, পারলে আধা ঘন্টা পরে, না পারলে 1 ঘন্টা পরে গরম জল, এই গরম জল দিতে দেখুন ভাপ কিন্তু উঠতেছে। ভালো করে ফলো করুন। মানে আমি গরম কেন আনছি, কথা বলতে বলতে ঠান্ডা হবে। তাহলে এই গরম জলটা দেখিয়ে দিচ্ছি, কমসে কম আধা ঘন্টা পরে পরে এতটুক গরম জল, দেখুন কাপটা ঘেমে গেছে। এবং আপনাকে রিকোয়েস্ট করবো বন্ধু, সকালে উঠে এই গরম জল প্রত্যেক দিন খাবেন, কমসে কম 1 থেকে 1.5 লিটার। একবারে না পারলে আস্তে আস্তে। বুঝুন ব্যাপারটা। ভাত খাওয়ার কমসে কম 1 ঘন্টা আগে এই জল কন্টিনিউ চলবে। যখন থেকে ভাত খাবেন মনে করলেন, ডিসিশন করলেন ভাত খাবো, তার 40 মিনিট আগে জল বন্ধ করে দেবেন। 40 মিনিট আগের থেকে, যদি মনে হয় আধা ঘন্টা, নো প্রবলেম। মানে আধা ঘন্টা থেকে 40 মিনিট, যদি পারেন 1 ঘন্টা। যে আমি ভাত খাবো 10টায়, তাহলে 9টার মধ্যে আমার জল শেষ, জল আর খাবো না। এই 1 ঘন্টার মধ্যে জল শরীর থেকে পুরো নেমে যাবে, আপনার শরীর টক্সিন ক্লিয়ার করে দেবে এই গরম জল। সঙ্গে যদি কলিযুগের অমৃত থাকে, দাদা কথা নেই, বডি কথা বলবে। বুঝুন ব্যাপারটা। ঔষধ দরকার নেই, আমাদের বডি ঔষধ চেনে না, ও চিনে খাদ্য, খাওয়া, নিউট্রিশন, প্রোটিন, ভিটামিন, মিনারেল, কার্বোহাইড্রেট, ফ্যাট, ফাইবার। আমরা দিয়ে চলছি সারাক্ষণ। এই পেটটাকে ডাস্টবিন মনে করে যা খুশি তাই ঢেলে দিচ্ছি। খারাপ পাবেন না, একদম পাতি বাংলায় বলছি। তাহলে এই আদাটা যখন আপনি মুখে দেবেন, আপনাকে দেখতে হবে 1 ঘন্টার মধ্যে কমসে কম 1-150 গ্রাম জল, গরম জল খেতেই হবে। বুঝুন ব্যাপারটা। করে দেখুন, 3 দিনের মধ্যে যদি আপনার সর্দি কাশি অ্যালার্জির উপশম না হয়, আমাকে 1000টা না কোটিটা গালি দেবেন, বলে দিলাম। এবং প্লিজ ভালো হলে আমাকে একটা লাইক আর কমেন্টস করে বাধিত করবেন। এইভাবে কন্টিনিউ এইভাবে আনবেন, এক গালে একটু পরে এই গালে। আর চকলেটের মতো চড়বেন, চাবানো যাবে না। প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছি, চাবানো যাবে না, চাবাবেন না। এই গাল থেকে এই গাল, আর চুষবেন, চুষে চুষে এই যে জলটা কন্টিনিউ, আদা ঝালযুক্ত জলটা জিব্বার লালাটা গলায় যাবে, গলাটা একদম ক্লিয়ার হয়ে যাবে। আরেকটা বুদ্ধি শিখিয়ে দেই, নুস্কা। সকালে যখন দাঁত ব্রাশ করবেন, ওই ব্রাশটা দিয়ে এই যে কণ্ঠা এই পর্যন্ত একটু চেঁচে দিবেন। উল্টি উল্টি লাগতে পারে, কিন্তু কোনো ভয়ের ব্যাপার নাই। এই পর্যন্ত ব্রাশটাই এনে এই পর্যন্ত ব্রাশ করবেন। থার্মাসল টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করবেন। থার্মাসল টুথপেস্টের নাম, মেডিকেল দোকানেই পাওয়া যায়, ঔষধের দোকানে পাওয়া যায়, কিন্তু ওইটা মেডিকেলের হলেও ওইটা অর্গানিক জিনিস। ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে ভালো ওই থার্মাসল টুথপেস্ট, সবচেয়ে ভালো বলছি। আমরা মোটামুটি নাই করে 14-15 বছর থেকে ওই টুথপেস্টটাই ব্যবহার করি কন্টিনিউ। কোথাও না পেলে আমার কাছেও পেয়ে যাবেন। আমার অলরেডি পর্দা এখানে ঢাকা আছে, বের করতে পারবো না, দেখিয়ে দিতাম। জিনিস থাকতে জিনিসের কদর করতে হবে।
চোখ থাকতে যদি অন্ধ হয়ে যায় তাহলে কি মানুষ এ লাভ কি? দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, লাভ হবে কি? যখন থাকবে না তখন পস্তাবো, আরে থাকতে মানে বুঝি নাই। তাহলে বুঝুন বন্ধুরা, গলা চেঁচে নিলাম, সর্দি কাশি ওখান থেকেও গলাটা ক্লিয়ার হয়ে যাবে, এবং এই আদাটা যখন কন্টিনিউ আমার মুখে এদিক ওদিক হবে, নিচে যাবে, জলটা যাবে, আর যখন একটু পরে পরে আধা ঘন্টা পর পর, যদি মনে না থাকে 1 ঘন্টা, ঘড়িতে অ্যালার্ম দিয়ে দিবেন মোবাইলে, করকরা গরম জল, চা যেভাবে খান সেই চায়ের মতো। আর দয়া করে চা আর কফি খাবেন না। আগের দিনে মানুষরা যে চা আর কফি খায় নাই, তারা কি বাঁচে নাই? চা কফি বকওয়াত জিনিস, খাবেন না। বারবার বলছি, বিস্তারিত যাচ্ছি না, খাবেন না। ভাত খাওয়ার টাইমে প্রয়োজন ছাড়া জল খাবেন না। গলায় ঠেকলেও জল তো খেতেই হবে, কিন্তু খাবেন গরম জল। বারবার বলছি, গরমের দিনে বেশি গরম না খেলেও অসুবিধা নেই, একটু উষ্ণ গরম খাবেন। ঠান্ডার দিনে করকরা গরম, তার কারণ বডি ঠান্ডা জিনিস পছন্দ করে না। বডি যদি একবার ঠান্ডা হয়ে যায় আপনাকে চিতায় নিয়ে যাবে, আর গরম হবে না। তাই ঠান্ডার পিছনে যাবেন না, বুঝুন ব্যাপারটা। ফ্রিজের জিনিস খাওয়া যাবে না, প্রেসার কুকারের জিনিস খাওয়া যাবে না, তেলাক্ত জিনিস খাওয়া যাবে না, কম তেলে রান্না খেতে হবে, অর্গ্যানিক জিনিস খেতে হবে, ন্যাচারাল জিনিস। চালানি রুই মাছ খাওয়া যাবে না, চালানি কাতল মাছ খাওয়া যাবে না, লোকাল তাজা লাভপাড়া মাছ হলে ঠিক আছে। বুঝুন ব্যাপারটা, এই খাওয়ার মধ্যেই আমাদের সুস্থতা। তো তাই এই যে নুস্কাটা দিলাম, কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবেন। আজকে ভিডিও দীর্ঘায়িত করছি না, কমপ্লিট ভিডিও দেখার জন্য অশেষ ধন্যবাদ। আপনাদের খুবই শুভ হোক। অশেষ অশেষ ধন্যবাদ, থ্যাংক ইউ।